দেখুন বন্ধুরা, এই লোকটি বাড়িতে কোনো শাওয়ার ছিল না, তাই সে একটা ক্যারিতে পানি পুড়ে ওপরে মই দিয়ে ঝুলিয়ে সেটা সে ফোয়ারার মতো করে গোসল করবে বলে ঠিক করেছিল। এবং তখনই তার একটি বন্ধু আসে এবং তার বন্ধুটা সেই তার ক্যারির ভিতরে থাকা পানির মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দেয় এবং সেই সেখান থেকে চলে যায়। তখনই সেই লোকটি ঝাঁটা দিয়ে সেই ক্যারিটা ফুটো করে দেয় এবং শাওয়ার বানিয়ে নেয়। তখনই সেই পানিটা তার উপরে এসে পড়ে এবং তার চোখ জ্বালা করতে থাকে। তো বন্ধুরা, কার এরকম বন্ধু আছে প্লিজ কমেন্টে মেনশন করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।